নমস্কার, আমি অনন্যা এবং আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি মোরলা মাছের ঝাল চচ্চড়ি। কিভাবে বানাতে হয় সেটি দেখে নিন। চলুন শুরু করা যাক। মোরলা মাছের ঝাল চচ্চড়ি বানানোর জন্য যে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো, মোরলা মাছ এখানে আমি 250 গ্রাম মতো নিয়েছি, আর নিয়েছি আলু, এখানে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, রসুন বাটা হাফ চা চামচ, সর্ষে বাটা 1.5 চামচ, টমেটো, পেঁয়াজ। মশলার মধ্যে নিয়েছি জিরে গুঁড়ো হাফ চা চামচ, পাঁচ ফোড়ন হাফ চা চামচ, লঙ্কা গুঁড়ো আর নুন নিয়েছি পরিমাণ মতো, আর নিয়েছি ধনে পাতা। আর রান্নার জন্য লাগবে সর্ষে তেল। এবার তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই মাছটাকে ম্যারিনেশন করার জন্য এখানে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটিকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি মাছটা ভাজতে, এখানে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমার যেহেতু 250 গ্রাম মোরলা মাছ, তাই অনেকটা পরিমাণই তেল লাগবে, আপনারা পরিমাণ মতো নেবেন। এবার তেলটা ভালোভাবে গরম হতে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাছগুলো ছড়িয়ে দেব। আপনারা একটু ডিস্টেন্স রাখুন, যেভাবে করোনার সময় আমরা মানুষের সাথে ডিস্টেন্স রেখেছিলাম, এখানে কড়াইয়ের সাথে একটু ডিস্টেন্স রাখুন, না হলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। আমি একবারই সব মাছ দিয়ে দেব না, মাছটা বেশি ভাজবো না, অল্প অল্প করে এদিক সেদিক করে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। মাছটা ভাজার সাথে সাথে আমি আমার জীবনে ঘটে যাওয়া কিছু ইনসিডেন্ট শেয়ার করতে চাই। আপনারা অনেকেই ভাবছেন হয়তো যে আমি এতদিন কেন ইউটিউবে ভিডিও ছাড়িনি, বা আজ যদিও ছাড়লাম নাচ বাদ দিয়ে হঠাৎ রান্না কেন। তো ফার্স্ট অফ অল আই এম রিয়েলি সরি। অ্যাকচুয়ালি আমারও কিছু করার ছিল না। আমার মা বাবা এখন বাড়িতে নেই, বাবা অসুস্থ। তো ওনার অপারেশনের জন্য মা বাবা দুজনেই মুম্বাইতে গেছেন। বাবার টাং ক্যান্সার হয়েছে, আর অক্টোবরের দুর্গাপুজোর সময় ওটা স্প্রেড করেছে। ডক্টরের কাছে চেক আপের সময় জানতে পারা গেছিলো। তারপর যা হয়, রেগুলার চেক আপ টেস্ট করে ধরা পড়লো যে হ্যাঁ, এটা টাং ক্যান্সারই। তো বাবা মা দুজনেই অক্টোবরের 31 তারিখে চলে গেছে, আর আমারও তারপর থেকে আর ভিডিও করে ওঠা হয়নি। মনটা একদমই ভালো ছিল না। ঘরে আমার অন্ধ পিসিমণি আছে আর আমি আছি। কিভাবে যে এই কয়েকটা দিন কেটেছে সেটা শুধু আমিই জানি। আর মা বাবাকে ছাড়া থাকাও যে কতটা কঠিন সেটা এই কয়েকটা দিনে খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। আর এখনো অবধি মা বাবা আসেনি, কিন্তু আমি যেটা
রিয়ালাইজ করলাম আমি যদি এইভাবে চারটা দেওয়ালের মধ্যে যদি বসে থাকি না, আমি আরও বেশি অসুস্থ হয়ে যাব। তাই আমি নিজেই নিজের সুস্থতার সলিউশন বার করলাম যে আমি কিভাবে ভালো থাকতে পারি। তো ফার্স্ট অফ অল আমার নাচটাই আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি ছিল, থাকবে। কিন্তু এই মুহূর্তে নাচটা নিয়ে আমি বেশি কিছু করতে পারছি না, কেননা আমার নাচের ভিডিও বলুন যাই বলুন সবই আমার মা করতেন। আর এখন উনি নেই মানে আমি একার দ্বারা কিছুই করতে পারবো না। তাই আমি যতটা একা একা যেটা করতে পারছি বা পারি, এই কয়েকটা দিনে যা শিখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর এই মাছের রান্নাটা আমি অ্যাকচুয়ালি আমার মায়ের কাছেই শিখেছিলাম, জেনেছিলাম। আমি মাছটা ছাড়াতে জানতাম, কোনো দিন রাঁধিনি। তো আজকেই আমিও ফার্স্ট টাইম এইটা রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে, এবং আমি নিজেও বাড়িতে ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে। আর আমার একটাই শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমার বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে তাড়াতাড়ি যেন ঘরে চলে আসে, তাহলে আমি মানে এখন সত্যি কথা বলতে কি আর কিছু চাই না, শুধু আপনাদের প্রেয়ার আর আপনাদের ভালোবাসাই আমার কাছে এখন অনেক প্রয়োজন, অনেক বেশি প্রয়োজন, যেটা ছাড়া আমি মনে হয় একটুও মনোবলই পাবো না, একটুও মনোবল পাবো না। তেলটা ছিটাচ্ছে, ভয়ও লাগছে, তাও চেষ্টা করছি কেমন হয়। আর আপনারাও এটা বাড়িতে খুব সহজেই বানাতে পারবেন। এটা হ্যাঁ, একটু সব কিছু আগে থেকে প্রিপেয়ার করে রাখতে হবে, না হলে একটু মুশকিল হয়ে যাবে যে একটা কাজ করতে করতে আরেকটা কাজে যাওয়া খুবই মুশকিল। আর আমি কয়েকটা মাসের রান্না করে এইটা বুঝে গেছি যে মারা কি কষ্টে, সবার মা মানে কি কষ্টে এই রান্নার দায়িত্বটা সামলান একা হাতে। মানে আমরা এত বছর করিনি, জানি না, আমরা শুধু খেয়েই গেছি আর শুধু দেখেই গেছি। আজ বুঝতে পারছি যে এটা একদমই কোনো সহজ কাজই নয়। আর যত করছি তত বুঝতে পারছি, মানে হাত পোড়া থেকে হাত কাটা হেন কোনো জিনিস নেই যে আমার সাথে ঘটেনি। আর এগুলো তো আপনাদের সাথে মনে হয় প্রত্যেক দিনই হয় বা প্রায়ই হয়ে থাকে। আপনারা সত্যি মানে আপনাদের কাছে থ্যাঙ্কফুল, আমি আমার মায়ের কাছে থ্যাঙ্কফুল যে মা আমাকে এত বছর বুঝতেই দেয়নি যে মা কতটা কষ্ট করে আজকে এতগুলো বছর সংসার টেনেছে, আমাদের মুখে খাবার জুগিয়ে দিয়েছে। আজকে দূরে চলে যেতে মাথায় স্ট্রাইক করছে যে কি হলো। আঁচটা একটু মিডিয়াম করে নেব, কেননা ধোঁয়াটা প্রচুর হচ্ছে এবং মাছটা প্রায় ভাজা হয়েও এসছে। এবার আমরা এটা উঠিয়ে নেব। চলুন আমরা রান্নায় ফিরে আসি। এই দেখুন থালায় মাছগুলো উঠিয়ে নিয়েছি, এখন গরম আছে এবং এখানে আমি সেকেন্ড ট্রিপও শুরু করে দিয়েছি। মাছটা এই সময় বাড়িয়েছি, আবার মাছটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আগে থেকে মাছ ভাজার পর যে তেলটা ছিল সেটা আর একটু তেল ব্যবহার করে কড়াইটা আবার হালকা আছে গরম দিতে দিয়েছি। এবার এখানে প্রথমে পাঁচ ফোড়ন, তারপর কেটে রাখা আলু, আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলুকে কেটেছি, আপনারা বেশি বা কম ব্যবহার করতে পারেন। আলুগুলো হালকা লাল হওয়া অবধি ভেজে নেব।
আমিও ফার্স্ট টাইম ইউটিউবে যেহেতু রান্না রেসিপি শেয়ার করছি, আমারও খুব নার্ভাস লাগছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে প্লিজ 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 ক্ষমা করে দেবে। এই সময় আমি অল্প একদম পিঞ্চ পরিমাণের একদম অল্প দেব। এই সময় মাছেই আগে অল্প পরিমাণ নুন এবং পরে হলুদ যদি গুঁড়ো লাগে তরকারিতে যখন হবে। আমি যেহেতু আলুটা প্রথমে দিয়েছিলাম, পেঁয়াজটা দিইনি, তাই এবার আলুটাকে একটু সাইড করে পেঁয়াজটা ভেজে নেব। হালকা সোনালি হওয়া পর্যন্ত আলাদাভাবে রাখবো। তেল মিশিয়ে দিচ্ছি আলুর সাথে। দেখতেই পাচ্ছেন আলুটা নরম হয়ে এসছে অনেকটাই। এই সময় আমি টমেটো কেটে রেখেছিলাম এবং ভালোভাবে যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে। আমি যেহেতু প্রথমেই একটু হলুদ আর নুন দিয়েছিলাম, এই সময় আর নুন আর হলুদ দিচ্ছি না। আপনারা যদি আগে না দিয়ে থাকেন এই সময় দিয়ে দেবেন। আপনারা কে কেমন ঝাল খান সেই বুঝে শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দেবেন। আর দিচ্ছি 1/2 চা চামচ জিরে। এবার ভালোভাবে নাড়িয়ে দেবেন। টমেটোটা নরম হয়ে এসছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ, এটা অপশনাল, 1/2 চামচেরও কম রসুন বাটা দিয়ে দিলাম। এবং অল্প পরিমাণ জল দেব। আমি হাতে যেহেতু ক্যামেরাটা ধরে রেখেছি তাই হয়তো একটু দেখতে অসুবিধা হবে, ক্ষমা করবেন। কিন্তু আমি মুখে বলছি তাতেই বুঝে নিই। আমি এবার এখানে সর্ষে যে বেটে রেখেছিলাম এখানে এবার এটাকে ছেঁকে নেব। তো আমি প্রথমে অল্প পরিমাণ জল নিলাম। আপনারা চাইলে ছাঁকনির সাহায্যেও ছাঁকতে পারেন, বা এই রকম অল্প অল্প করে দিতে থাকুন। যেই শেষের দিকে চলে আসবে এইটা আমি আর দেব না। এবার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ ফুটাতে দেব।
মিডিয়াম টু হাই ফ্লেম। আপনারা জল কম বেশি দিতে পারেন, কিন্তু আমি যেহেতু মাখা মাখা করছি তাই অল্প পরিমাণ জল দেব। ফোটানোর সময় 1-2 মিনিট অন্তর খুন্তি দিয়ে কড়াইটা নাড়িয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুটে উঠেছে এবং খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে, জিরা যেহেতু দিয়েছিলাম। এবার আমি 2 কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আমি যেহেতু আগে শুকনো লঙ্কা গুঁড়ো অনেকটা দিয়েছিলাম তাই, আর আমার পিসি কম ঝাল খান তাই আমি কম ঝাল দিলাম। আপনারা পরিমাণ মতো ঝাল দিতে পারেন। এবার কিছুক্ষণ আরো ফুটতে দেব। এবার ভেজে রাখা মোরলা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবং এটাকে আরো কিছুক্ষণ ফুটতে দেব, যতক্ষণ না মাছটার মধ্যে জলটা প্রবেশ করছে। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে এসেছে এবং রেডিও হয়ে এসেছে। এবার শেষ মুহূর্তে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। আপনাদের যদি আমার এই পদ্ধতিতে তৈরি করা রেসিপি মোরলা মাছের ঝাল চচ্চড়ি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের সাথেই বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। তাহলে আমার পরবর্তী আসা ভিডিওগুলোই আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। আমি এইভাবেই মোরলা মাছের ঝাল চচ্চড়ি তৈরি করে পরিবেশন করেছি। আপনারা গরম ভাতের সাথে এটি খেয়ে দেখবেন, খুবই টেস্টি লাগবে। আমাকে অবশ্যই এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন যে আপনারা ঘরে কেমন বানিয়েছেন। পরবর্তী ভিডিও খুবই তাড়াতাড়ি আসবে। টাটা।